প্রাণ প্রকৃতি আর প্রাচুর্যে সমৃদ্ধ এক অপার সম্ভাবনাময় দেশ আমাদের বাংলাদেশ। উন্নয়নশীল দেশের অগ্রযাত্রায় দেশের অর্থনৈতিক চাকাকে সুদৃঢ় করতে কৃষি বিপ্লবের বিকল্প নেই। সেই চিন্তাকে পুঁজি করে ২০১৯ সালে তরুণ উদ্যোক্তা মোস্তফা আক্তার মহিউদ্দিন মাগুরা এগ্রিকালচারাল পার্ক লিমিটেডের যাত্রা শুরু করেন। আমাদের টোটাল যে প্ল্যানিংটা ছিল যে আমাদের পুরা ফার্মটা নিয়ে গোবর বা ওয়েস্ট ওয়াটার আমরা কোনো কিছুই রাখি না, ওইগুলো আমরা সব কিছু সবসময় প্রপার ইউটিলাইজ করতে ট্রাই করি। আমরা আমাদের গোবর দিয়ে ট্রাই করতেছি জ্বালানি হিসাবে ইউজ করতে, আমরা ওইটাকে জৈব সার হিসাবে ইউজ করতেছি, আমরা আমাদের নিজেদের খেতে ইউজ করতেছি, আমরা আমাদের যতগুলা ওয়েস্ট ওয়াটার ম্যানেজমেন্ট আছে ওটা দিয়ে আমরা আমাদের ইরিগেশন সিস্টেম চালাচ্ছি। আর আমাদের মোটো একটাই যে আমরা আমাদের বাংলাদেশে পুষ্টির অভাব, পুষ্টি মেটানোর জন্য দুধ দরকার অনেক, এটা অনেক ভাইটাল একটা জিনিস। এটাকে আমরা কখনই তেমন একটা ইম্পর্টেন্ট দিই না, জাস্ট বিকজ অফ এই সেক্টরে তেমন একটা প্রফিট নেই, বাট আমরা এটা নিয়ে কাজ করছি ইনশাল্লাহ। তার যাত্রাপথ একদম মসৃণ ছিল না। করোনার মহামারীতে যখন গোটা বিশ্বের অর্থনীতির চাকা প্রায় বন্ধ হয়ে আছে, সেখান থেকেই সম্ভাবনার পথ খুঁজে বের করার স্বপ্ন দেখেন এই অদম্য তরুণ ব্যবসায়ী। তিনি উপলব্ধি করেন বাংলাদেশে গরুর মাংস ও দুগ্ধজাত পণ্যের ব্যাপক চাহিদা রয়েছে। এই চাহিদার যোগান দিতে দেশকে আমদানি নির্ভর হয়ে থাকতে হচ্ছে প্রতিনিয়ত। এই বাস্তবতায় তিনি খুঁজে পেলেন মাগুরা এগ্রিকালচারাল পার্ক লিমিটেড গড়ে তোলার সম্ভাবনা। আমরা অল্প কিছু গরু দিয়ে শুরু করেছিলাম, তো এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের এখানে অনেকগুলো গরু আছে। তো মুন্ডির ব্রিডটার পাশাপাশি হচ্ছে কি আমরা শাহিওয়াল, ব্রাহ্মা বা ওয়াস্টাল, তারপরে এই যে দেশি জাতের যে গরুগুলো আছে সেগুলোতে বিভিন্ন ক্রসিং করে ওগুলোকে আরও মান উন্নত করার চেষ্টা করতেছি আমরা। তারপরে মিল্কিংয়ে দেখা যায় যে অ্যাভারেজে আপনারা সবাই সব ফার্মে দেখতে পারেন যে মোটামুটি 30-40 লিটার্সের মতো দুধ আসে। তো আমরা চেষ্টা করতেছি যে ওই ব্রিডগুলোকেই আসলে উন্নত করে ওটা আরও কতটুকু ইনক্রিজ করা যায়, তো সেগুলো নিয়ে আমরা কাজ করতেছি। প্রকৃতির নিবিড় ছোঁয়ায় খোলামেলা গ্রামীণ পরিবেশে গড়ে তুললেন গরুর খামার। একটা ফার্মের 3টা বিষয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তার মধ্যে একটা হচ্ছিল ব্রিডিং, ফিডিং এবং ম্যানেজমেন্ট। ইচ্ছা করলে আমি শুধু ঘাস খাওয়াইলাম, আসলে এমনটা না। ইচ্ছা করলাম শুধু ফিড খাওয়াইলাম, এটাও হবে না। আসলে সব কিছু সমন্বয় খাওয়াইতে হয়। যেমন আমি যখন একটা গাভীকে সুষম খাদ্য খাওয়াবো বা খাবার দেবো, তখন আমি সেটা প্রোটিন দেখব যে আসলে কতটুকু প্রোটিন পাচ্ছে, কতটুকু ক্যালসিয়াম পাচ্ছে, কতটুকু ফসফরাস পাচ্ছে, এবং টোটাল অ্যাভারেজে খাওয়ার পরে কতটুকু ডায়মিটার হচ্ছে, কতটুকু তার শরীরে লাগবে আর কতটুকু সে ওয়েস্টেজ হবে, সেই বিষয়ে বিবেচনা করে আমি যদি খাওয়াইতে পারি তাহলে শতভাগ আমি নিশ্চিত চ্যালেঞ্জ করে বলতে পারি যে ওই খামারে কখনোই লস হবে না। গরুর খাবারের চাহিদা যোগান দিতে খামারের পাশেই চাষ করলেন বিভিন্ন ধরনের ঘাস। নিজেদের ঘাস আমরা নিজেরা উৎপাদন করে থাকি। তো এখানে আমরা প্রায় 4-5টা প্রজাতির ঘাস আমরা এখানে করে থাকি। সব খামারেরই উচিত যে নিজেদের ঘাসটা যদি নিজেদের ভিতরে উৎপন্ন করা যায় তাহলে সেটা ভালো হয়। তো আমরা আসলে ওইভাবেই চেষ্টা করতেছি যাতে আমাদের ফার্মে যা যা আছে সেগুলো হচ্ছে গিয়ে আমাদের মতো করে আমরা নিজেরাই সব কিছু ইউটিলাইজ করতে পারি। তো এই জন্য আমরা আমাদের খামারের যে টাংটা হয়ে থাকে গোবর, তো ওটার মাধ্যমে আমরা হচ্ছে গিয়ে আমাদের গরুর খাবার যেটা হচ্ছে আমরা যেটা বলি খুদের জাউ যেটা বলে, ওটাও আমরা নিজেদের মতো করে আমরা নিজেরা ওই ডাং থেকেই ওটা পোড়ায় তারপরে হচ্ছে আমরা এটা সিদ্ধ করা ট্রাই করি।